এবারের কালবৈশাখীর প্রথম ঝড়, প্রচুর পরিমাণে বাতাস সাথে বৃষ্টি, খুবই ভয়াবহ একটা পরিস্থিতি। আর সাথে তো আলোকপাত হচ্ছেই, প্রচুর পরিমাণে জেলকানি। বাতাসের সঙ্গে যখন বৃষ্টি হয় তখন এর ক্ষয়ক্ষতির গতিবেগটা কিন্তু বেড়ে যায়।
আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি ষাটগড়। আজকে সকালের দিকে প্রচুর পরিমাণে ঝড় সাথে বৃষ্টি, মোটামুটি খুব খারাপ একটা পরিস্থিতি। তো এই পরিস্থিতির মধ্যে অনেকের অনেক ধরনের ক্ষয়ক্ষতি অবশ্যই হয়েছে, আমারও হয়েছে। আমার যেটা হয়েছে সেটা হলো আমার টয়লেট বেড়া, চারদিকের বেড়া উধাও ঝড়ে। সুতরাং বুঝতেই পারছেন অনেক বড় ধরনের একটি সমস্যা এটি। তো সেই কারণে মূলত একটু ভালো করে দেওয়ার জন্য আসছি বাজারে, যাতে সিমেন্টের খুঁটি এবং কাঠ ভাঙাইতে যাতে একটু ভালো করে দেওয়া যায়। এভাবে দিলে হবে কি, মানে নিরাপত্তাটা ভালো হয়, সহজে ভেঙে বা পুড়ে যাওয়ার কোনো ভয় থাকে না। বর্তমানে ঝড় বৃষ্টিতে যে সমস্যাটা সবচেয়ে বেশি হয় রাস্তাঘাটে চলাচলের ক্ষেত্রে। প্রচুর পরিমাণে বৃষ্টি নামলে দেখা যায় রাস্তাঘাট কাদা হয়ে যায়, প্লাস এমন একটা পরিস্থিতি তখন তৈরি হয় যে হাঁটা চলাও কষ্ট। আমি এখন যাব খুঁটির দোকানে খুঁটি কেনার জন্যে। তো আর এখন যেই জায়গায় আছি এই জায়গাটা কিন্তু অনেক নিচু ছিল, ড্রেজিং করার ফলে এখানে অনেকটা অবস্থা হয়েছে। হয়তো বাড়ি হবে, প্লাস দোকানপাটও হইতে পারে। বর্তমানে যে জিনিসটা হতে পারে এখানে খেলাধুলার অন্যতম একটা স্থান হতে পারে এটা। যাদের বাড়িতে পাকা টয়লেট আছে একমাত্র তারাই নিশ্চিন্ত। যাদের বাড়িতে কাঁচা পায়খানা, তাদের কি একটা জ্বালা একমাত্র তারাই জানে। বিশেষ করে আমার মতো ভুক্তভোগী যারা, মনে করেন সকাল খুব ভোরের দিকে ঝড়ি হয়েছে, ঝড়ির পরেই যাই দেখি একেবারে আওলা ঝাওলা হয়ে গেছে। তাহলে কেমনটা লাগতে পারে সেই সময়ে। বর্তমানে সেরকম পাট খেত নাই, বুঝতে পারছেন কিসের জন্য বললাম, এই আর কি। কত কিটা? 5টা।